আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সকলে অনেক ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো রয়েছি। বরাবরের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। একটা সময় ছিল যখন আমরা ট্রেনের টিকিট কাটতে গেলে নানা রকম বিব্রতিকর পরিস্থিতির শিকার হতাম। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েও কিন্তু কাঙ্ক্ষিত ট্রেনের টিকিটই সংগ্রহ করতে পারতাম না। কিন্তু এখন বর্তমানে প্রযুক্তির উন্নতির ফলে আমরা কিন্তু ঘরে বসে কয়েক সেকেন্ডের মধ্যেই ট্রেনের টিকিট কাটতে পারি। তো কিভাবে অনলাইনের মাধ্যমে ট্রেনের টিকিট কাটা যায় সেই নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো দর্শক, প্রথমে আমাদের গুগল সার্চ ইঞ্জিনে গিয়ে সার্চ করতে হবে বাংলাদেশ রেলওয়ে। হ্যাঁ দর্শক, বাংলাদেশ রেলওয়ে লিখে সার্চ করতে হবে। দেখতে পাচ্ছেন প্রথমে যে ওয়েবসাইটটি আছে এটা থেকেই কিন্তু আমরা টিকিট কাটবো। তো এখানে দেখতে পাচ্ছেন দর্শক, ওয়েবসাইটে প্রবেশ করার মুহূর্তেই কিন্তু তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন শো করতেছে, আপনারা সময় করে পড়ে নেবেন। তো এখন দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ রেলওয়ের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটা কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গিয়েছে। এখান থেকেই কিন্তু আমরা খুব স্বল্প সময়ে স্বল্প খরচেই কিন্তু আমরা ট্রেনের টিকিট কাটতে পারি। তো এখানে অবশ্যই একটা কথা মনে রাখবেন, যেটা হচ্ছে আপনার ট্রেনের টিকিটটি কাটার জন্য কিন্তু আপনার এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট নাম্বারটা প্রয়োজন হবে। বার্থ সার্টিফিকেট নাম্বারটা দিয়েই কিন্তু এনআইডিটা আপনার ভেরিফিকেশন করতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে আপনাকে রেজিস্টার করার জন্য আপনার ভেরিফাইড যে এনআইডিটা আছে সেটার যে নামটা আছে এটা এখানে ইউজ করতে হবে, অথবা বার্থ সার্টিফিকেটের নামটাও ইউজ করতে পারেন। তো নামটা দেওয়ার পরে এখানে আপনার ফোন নাম্বার, অবশ্যই ভ্যালিড একটা ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বারটা কনফার্ম করার পরে 8 অক্ষরের একটা পাসওয়ার্ড কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমরা কিন্তু 8 অক্ষরের একটা পাসওয়ার্ড ইতিমধ্যেই বসিয়ে দিলাম। 8 অক্ষরের অবশ্যই কিন্তু ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার মিক্স করে বসাতে হবে, যাতে করে আপনার অ্যাকাউন্টটি হ্যাক হওয়ার সম্ভাবনা না থাকে। তো পরবর্তী স্টেপে আমরা এনআইডি অথবা বার্থ সার্টিফিকেটের যে নাম্বারটা আছে সেটা এখানে বসাবো। তো দেখতে পাচ্ছেন এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট যে কোনো একটা এখানে ইউজ করতে পারেন। তো আমরা এনআইডি দিয়ে এখন অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি এনআইডির যে নাম্বারটা আছে সেটা কিন্তু এখানে বসিয়ে দিলাম, এবং পরবর্তীতে আপনার এলাকার যে পোস্ট কোডটা আছে অর্থাৎ পোস্টাল কোড, ইউনিয়ন পরিষদের যে কোডটা আছে সেটা কিন্তু আপনাকে এখানে ইউজ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি আমার ইউনিয়নের যে পোস্টাল কোডটা আছে সেটা বসিয়ে দিলাম, এবং আপনি যে এরিয়াতে আছেন সে এরিয়ার কিন্তু ঠিকানাটা আপনাকে সঠিকভাবে এখানে লিখতে হবে। তো এখানে সঠিকভাবে ঠিকানাটা লেখার পরে সাবমিট বাটনে ক্লিক করলেই কিন্তু আমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। পরবর্তীতে লগ ইন করে কিন্তু আমরা অ্যাকাউন্টটাতে প্রবেশ করতে পারবো। তো দর্শক, যেহেতু আমার একটি অ্যাকাউন্ট রয়েছে সেক্ষেত্রে আমি আর রেজিস্ট্রেশন করলাম না, আমরা এখন লগ ইন বাটনে ক্লিক করব এবং ওয়েবসাইটে প্রবেশ করব। তো দেখতে পাচ্ছেন আমি আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা এখন এখানে প্রবেশ করাবো। তো ফোন নাম্বারটা দিয়ে দিলাম এবং পাসওয়ার্ডটা এখন প্রবেশ করাবো। পাসওয়ার্ডটা প্রবেশ করানোর পর লগ ইন বাটনে ক্লিক করলাম। তো দর্শক দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের লগ ইন হবে এবং ভিতরে প্রবেশ করতে পারবো। এই তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইতিমধ্যেই প্রবেশ করে গেছি। এখানে আপনি আপনার যে কাঙ্ক্ষিত ঠিকানাটি আছে, আপনি কোথা থেকে কোথা যাবেন, কত তারিখে যাবেন, হ্যাঁ, এবং আপনি কোন শ্রেণীতে ভ্রমণ করতে চাচ্ছেন, সম্পূর্ণ ডিটেলস দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার ঠিকানায় যে ট্রেনগুলো শিডিউল আছে সেগুলো কিন্তু অটোমেটিক এখানে শো করবে, দেখতে পাচ্ছেন। তো আমি আমার ঠিকানায় যে ট্রেনগুলো, যে লাইনের ট্রেনগুলো রয়েছে সেগুলো কিন্তু ইতিমধ্যে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আপনার কাঙ্ক্ষিত ট্রেনের প্রত্যেকটি সিট কিন্তু এখানে শো করবে, প্রত্যেকটি বগির প্রত্যেকটি সিট এখানে শো করবে, এবং প্রত্যেকটা বগিতে কতগুলো করে সিট ফাঁকা রয়েছে সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন, এবং আপনি ইচ্ছাকৃতভাবে যে সিটগুলো এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি একটা সিট সিলেক্ট করে দিলাম।
যেহেতু আমি একা জার্নি করব। তো সেক্ষেত্রে আপনাকে প্রথমে কনফার্ম যে পারচেস কনফার্মটা আছে এটাতে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পরে আপনি সমস্ত ডিটেলস দেখতে পারবেন, কত টাকা পেমেন্ট করা লাগবে। তো দর্শক, একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু মোবাইল ব্যাংকিং অথবা ডেবিট ক্রেডিট কার্ড সবগুলো থেকেই কিন্তু আপনারা টাকা ট্রান্সফার করে পেমেন্টটা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার পেমেন্ট মেথডের অপশনটা চলে এসেছে। তো এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের বিকাশ নাম্বার যেটা আছে সেটা ইউজ করবেন। বিকাশ নাম্বারটা দিয়ে ভেরিফাই করে নেবেন। ওটিপি যাবে আপনার নাম্বারে, ওই ওটিপিটা এখানে বসিয়ে দিবেন এবং পরবর্তীতে আপনার পিন নাম্বারটা কনফার্ম করার মাধ্যমেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত টিকিটটি আপনি ক্রয় করতে পারেন। তো এভাবে কিন্তু আপনি খুব স্বল্প সময়ে এবং স্বল্প খরচে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত টিকিটটি ঘরে বসে কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আপনি পেয়ে যেতে পারেন এবং পরবর্তীতে আপনাকে আপনার ইমেইলের মাধ্যমেই কিন্তু আপনাকে ট্রেনের টিকিটটি হস্তান্তর করা হবে এবং সেটি আপনি পরবর্তীতে কাউন্টারে গিয়ে দেখালেই আপনার হার্ড কপিটা পেয়ে যাবেন। তো ধন্যবাদ, আশা রাখছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।